আসসালামু আলাইকুম সবাইকে। দিস ইজ ফারজানা ফ্রম ডেইজ অফ ফ্রেজি। আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের সাসকাটুনে ভয়াবহ উইন্টার স্টর্ম হচ্ছে, স্নো স্টর্ম। সো এই স্টর্মে কী অবস্থা আমাদের সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম ছবিটা সকালে গাড়ির আমার অবস্থা, আরেকটা দেখা যাচ্ছে সামনের বাসায় স্কিপ দ্য ডিশেসে খাবার ডেলিভারি দিতে এসেছে। আর এখন শেয়ার করব বরফ ক্লিন করার পর আমার অবস্থা এবং আমার বাসার সামনের অবস্থা। ও আরেকটা জিনিস, আজকে 2024 সালের মার্চের 3 তারিখ। এখন রাত বাজে 8টা, 6:30 বাজে নামছি বরফ ক্লিন করতে। 1.5 ঘন্টা বরফ ক্লিন করলাম। সো এই হচ্ছে গিয়ে আমার গাড়ি। সকালের ছবিটাও দেখাই দেবো না। এখন এই যে এগুলো বাকি, সাইডটা ক্লিন করা। পাহাড় কি কি ক্লিন করলাম এখন, যাতে অ্যাটলিস্ট ইমার্জেন্সিতে গাড়িটা বাইর করতে পারি। এই যে হাঁটার রাস্তাটা, এই যে আমার সাইডের পাহাড়। এই যে গাড়ির পিছন দিকটা ক্লিন করলাম, যাতে রাস্তার এতটুকু যাতে মেইন রোডে গাড়ি বের করতে পারি। এই যে পাহাড়ের স্তূপ বানাইছি বরফ ক্লিন করে। ওয়াকওয়েটা ক্লিন, বিনগুলো ক্লিন করা হয় নাই, দরকার নাই আমার। গাড়িটা বেরোতে পারবে, এইটুকুই যথেষ্ট। আর হচ্ছে গিয়ে এই, সো দিস ইজ সাসকাটুন। বছরে কয়েকবার এই সিচুয়েশান হবে, এটাই মেনে নিয়ে এখানে থাকতে হবে। বাট যে পালাতে চায় সে পালাই যাবে। উফ, আমার মুখ জড়ায় আসতেছে, কথা বলতে পারতেছে না, পুরো লাল হয়ে গেছে, আমি মুখ ফ্রিজ হয়ে গেছে। ওকে, যাই, টাটা, বাই বাই। দিস ইজ মাই লাইফ। চলে যাই, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই। টিং টিং টিং, টাটা, বাই, হ্যাপি স্নো ডে।